হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দয়ায়। তো আজকে কিছু কথা বলার জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো যে সকল ভাইরা ট্র্যাক্টর গাড়ি কিনতে চাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটা। তো যে সকল ভাইরা কিনতে চাচ্ছেন, অবশ্য আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ট্র্যাক্টর RM চ্যানেল। যদি আপনাদের গাড়ি কিনা ইচ্ছা থাকে, অবশ্য আমার এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো ভালো গাড়ি আছে অবশ্য। আমরা গাড়ি সব কোম্পানির গাড়িতে আছে আমাদের কাছে। আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ট্র্যাক্টর। তো যে কোনো গাড়ির পার্টস আমরা দিয়ে থাকি। তো পার্টসের ভিডিও আছে, যদি আপনাদের লাগে অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।